উৎখ্রাং খুশি আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষ নতুন সৃষ্টিকে বার বার করছিল বিধ্বস্ত, তার সেই অধৈর্য ঘন ঘন মাথা নাড়াবার দিনে রৌদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রের বুক থেকে ছিনিয়ে নিয়ে গেল আফ্রিকা। বাঁচলো তোমারে বনস্পতি নিবিড় পাহাড়ার কৃপ নালুর অন্তঃপুরে, সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য, চিনছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংকেত, প্রকৃতির দৃষ্টির অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাচিত মনে, বিদ্রুপ করছিল ভীষণকে বিরূপের ছদ্মবেশে, সংখ্যাকে চাচ্ছিল হার মানাতে আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড তাণ্ডব নিনাদে। আয় ছায়াবৃতা কালো ঘুমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ উপেক্ষার আবিল দৃষ্টিতে, এলোরা লোহার হাত করে দিয়ে নৌখে যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, এলো মানুষ ধরার জাল গর্ভে যারা অন্ধ তোমার সূর্য হারার অরণ্যের চেয়ে, সভ্যের বর্বল্য নগ্ন করল আপন নীলজ্জ অমানুষতা, তোমার ভাষাহীন ক্রন্দন বাষ্পহীন অরণ্যের পথে কঙ্কিল হলো ধুলে তোমার রক্তে অশ্রুতে মিশে, দস্যুর পায়ের কাটামারা জুতোর তলায় বিভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। সমুদ্রের পাড়ে এই মুহূর্তে তাদের পাড়ার পাড়ার মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা, সকাল বিকাল দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে, কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা। আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল ঝঞ্ঝে বাতাসের উত্তরশ্বাস, যখন গুপ্ত গহ্বর হতে পশুরা বেরিয়ে এলো অশুভ ধ্বনিতে ঘোষণা করল দিনের অন্তিম কাল, এসো যুগান্তের কবি আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে দাঁড়াও ওই মানহারা মানব দ্বারে, বলো ক্ষমা করো হিংস্র প্রলাপের মধ্যে, সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী।